ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকে 27 দিন বয়সে আমার মুরগি প্লাস আমি আজকে সারাদিন কি কাজ করছি প্লাস ওজন মেপে আপনাদের দেখাবো এবং আমার লক্ষ্য হচ্ছে 30 দিনে কিভাবে 2 থেকে 2.5 কেজি মুরগির ওজন নিয়ে আসতে হয়। তো ভিউয়ার্স আমার মুরগিগুলো আপনাদের দেখাই। আমি আজকে সারাদিন যে কাজগুলো করছি প্লাস মুরগির ওজন সব কিছু শেষে আমি এটা বলবো যে আমার মুরগিগুলো খুবই ভালো আছে এবং আজকে শেষবারের মতো আমার জায়গাটি বড় করে দেই এবং জায়গাটি বড় করে দেওয়ার পরে মুরগিটা অনেকটা স্পেস পাইছে। আমার মুরগির জায়গাটা হচ্ছে 1200 স্কোয়ার ফিট। এখানে মাত্র 500 পিস মুরগি আমি তুলছি, যার কারণে দেখেন জায়গাগুলো অনেকটা ফাঁকা আছে, স্পেস ভালো আছে। আমি যদি এখানে 3 কেজি ওয়েট নিয়ে আসি মুরগির, তারপরে আমার মুরগির কোনো সমস্যা হবে না। যেহেতু বাজার মূল্য একটু কম, তাই আমি একটু বড় করার চেষ্টা করব, 30 দিনের বেশি রাখবো। তো আপনাদেরকে আমি বলছি যে আমার মুরগির ওজন প্লাস হচ্ছে যে 30 দিনের মধ্যে দেখাবো। তো আশা করি যতদিন পর্যন্ত আমি মুরগি লালন পালন করি সেই ভিডিও দেখাবো। তার আগে ভিউয়ার্স, আমি আজকে সারাদিন যে কাজগুলো করছি সেই কাজগুলোর মধ্যে অন্যতম কাজ হচ্ছে আমি আজকে সকালবেলা পানিতে আমি হচ্ছে আজকে সকালবেলার পানিতে আমি হচ্ছে যে কিডনি টনিক দেই, আর দুপুরবেলার পানিতে জিঙ্ক ব্যবহার করি এবং রাতে আমি হালকা সর্দির ডোজ ব্যবহার করতেছি। কালকে আমি ডোজ সম্পর্কে ভিডিওতে বলছি এবং সেটাই আজকেও চালাচ্ছি। সকালবেলার যে পানিতে দিয়েছিলাম সেটা হচ্ছে ইউরেনিক্স হচ্ছে কিডনি টনিক, এটা ভালো। ইমোলাইট ব্যবহার করতে পারেন আপনাদের, যার যেটা ভালো মনে হয়, যে কোম্পানি ভালো মনে হয় সেই কোম্পানির মেডিসিন ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওতে হয়তো মুরগিগুলো কীরকম দেখাচ্ছে জানি না, তবে আমার মুরগিগুলো খুবই ভালো আছে এবং কোনো প্রকার রোগ বা কোনো সমস্যা নাই। শুধু একটাই সমস্যা, সেটা হচ্ছে বাজার মূল্য খুবই কম। তারপরে আশা করি আমার লস হওয়ার সম্ভাবনা খুবই কম আছে, যেহেতু ওজন খুবই ভালো আসছে। তো আজকের মতো ভিডিও এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।